খামারিদের জন্য অতি জনপ্রিয় একটি মেশিন কম্বাইন চাপ কাটার মেশিন। এটির মাধ্যমে আপনারা কিন্তু কয়েক ধরনের ঘাস বা খড় কাটতে পারবেন। এখানে দুটা গিয়ার রয়েছে, একটা নিউট্রাল আর একটা শর্ট আর লং। এই মেশিনের সাহায্যে আপনারা বিজনেস করতে চান, সেক্ষেত্রে হলুদ, মরিচ, মশলা গুঁড়া সব ধরনের গুঁড়া করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। এটা অনেকটা বলে ভূমিকম্প মেশিন, অনেকে বলে এটাকে। এর কারণ হচ্ছে ঘন্টায় আপনার প্রায় 1000 থেকে 1200 কেজি পর্যন্ত খড় বা ঘাস কাটতে পারবেন। বিভিন্ন ধরনের সাইজ করা যায়, এখানে 2 সাইজ তো আছেই, তাছাড়া ব্লেড খুলে রেখে আরও বিভিন্ন ধরনের সাইজে আপনারা খড়, ঘাস, ভুট্টার গাছ, সাইলেজ এগুলো করতে পারবেন এই একই মেশিনের মাধ্যমে।